হাই গাইস, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে কি না আমার টুনটুনিকে নিয়ে। সো তোমাদের থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবে তোমরা। এখন কি না লতার পায়ের নিচে দেখতে পাচ্ছ, এখন সে দৌড়ে দৌড়ে লতার পায়ের কাছে চলে গেছে। এতটা দুষ্টু হচ্ছে যে ছেলেটা, মানে কি বলবো, এতটা লাজুক স্বভাবের, কিভাবে বুঝাই আপনাকে। মানে কি বলবো আপনাদের, এটা হচ্ছে কিনা এতটা দুষ্টু, এতটা লাজুক স্বভাবের, দেখে মনে হয় কি এখন কোথায় গেল কে জানে। সোফার নিচে এখন কোথায় তুমি? আসছি বাবা, এই তো টুনটুনি ঝুনটুনি তাল্লা সুরাল্লাদি। হাই, কি খেয়েছো বলো? নুডলস খাইছি গাজর দিয়ে, ধনিয়া পাতা দিয়ে নুডলস, মানে নুডলস গাজর দিয়ে রান্না করেছি লুতু মাম্মা। অনেক স্বাদ হয়েছে খেতে। একসাথে কাঁচা খাইছি, পাকাও খাইছি, দুটোটা। ও তাই? হ্যাঁ। তা আমি করে নিচ্ছি, তুই ভিডিও কর। নিবি? হ্যাঁ, মাথা গরম আছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি বদরি। এই এই এরকম করছিস কেন তুই? ব্যাগ দিবে কামড়। কালকে যেভাবে কামড় দিয়েছে এখন সে সেই রকমই অ্যাগ্রেসিভ রয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না এতটা দুষ্টু কেন, সেটাই বলছি। এখন বলতে পারছি না যে ওকে নিয়ে কি করব আমি, এতটা পচা হয়ে গেছে যে বলা যায় না। একদম আদর পাচ্ছে বলে কিরকম করছে। দেখি তো কানে, দেখি তো তোমার কি হয়েছে, কান ধরতে ইচ্ছ না কেন? এত রাগ ভালো না শরীরের জন্য। বেশি রাগ করলে কি হয় জানো? বেশি রাগ করলে গুঁতে ধরবো তোমাকে। পাগল ছেলে কোথাকার, এত দুষ্টুমি ভালো লাগে না। তোমার নাম কি বলো তো? অডিয়েন্সকে বলো তোমার নাম কি? টুনটুনি। তারপর ইন্ট্রোডিউস দাও তোমার। আমি সারাক্ষণ কামড়া কামড়ি করি, এর বেশি কিছু না। আর কেন গো? মামা যেদিকে যায় সেদিকে আমি যাই। তুমি লুতু মাম্মার কোলে থাকো সারাক্ষণ, শুধু লুতু মাম্মা যেখানে যায় সেখানে। হ্যাঁ, এর চেয়ে বেশি তুমি আর কি বা তোমার কাছ থেকে কি বা আশা করা যায়? পচা ছেলে কোথাকার, এত বিয়াদবি ভালো লাগে না। ভিডিও করছি চলে যাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি চলে যাচ্ছিস কেন? লাজুক ছেলে, ভয় লাগছে তোর ক্যামেরার সামনে? হ্যাঁ, তোর কি ক্যামেরার সামনে ভয় লাগছে? না না, এখন বসে রয়েছে রে। হ্যাঁ, বসেই থাক, গাটা চুলকাচ্ছে মনে হয়। এই তো সো গাইস, এরা মাঝে মাঝে লজ্জা পেয়ে চলে যায়। এরা দুষ্টুমি করে মানে তার মানে এরা হচ্ছে সুস্থ সুস্থ খরগোশ। তো তোমরা এরকমই দেখে খরগোশ কিনবে। আর খরগোশ যেগুলো বেশি দুষ্টুমি করে সেগুলো হচ্ছে কি না সুস্থ খরগোশ, কখনো তারা অসুস্থ হয় না। এ ধরনের ভুল ধারণা থেকে আপনারা দূরে থাকবেন, কেমন? আচ্ছা দাদা, আমি একটু এখানে বসেছি, একটা ভিডিও করে দেন। শেষ না আমি। সো গাইস, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবে তোমরা।